আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খাগড়াছড়ির রিসাং ঝর্ণাতে যাওয়ার ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা অনেকেই জানেন যে আমরা কক্সবাজার থেকে সর্বপ্রথম খাগড়াছড়ি এসেছিলাম এবং খাগড়াছড়ি থেকে পরে গিয়েছিলাম চাঁদের গাড়িতে করে সাজেক ভ্যালি। সেখানে এক রাত থাকার পর আমরা আবারও এসেছি খাগড়াছড়ি জেলা পরিষদ পার্কে। সেখানে আমরা দুপুরের খাওয়াটা সেরে তারপর রওনা দিয়েছিলাম রিথাং ঝর্ণার উদ্দেশ্যে। আমরা দুপুরে খেয়েছিলাম মুন্ডি রেস্টুরেন্টে। আমরা এখানে রাতের খাবারটাও খাবো, আগে থেকে বুক দেওয়া রয়েছে সেটি। এখন আমরা খাগড়াছড়ি থেকে রিথাং ঝর্ণাতে যাব। আমরা চলে এসেছি রিথাং ঝর্ণার মেইন গেটে। এখানে দেওয়ালে লেখা ছিল জনপ্রতি 20 টাকা, তবে টিকিটের দাম বাড়িয়ে এখন করা হয়েছে 30 টাকা। আমরা 30 টাকা করে জনপ্রতি টিকিট কেটে তারপর প্রবেশ করেছিলাম এখানে। খাগড়াছড়ি জেলাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এখানে পাহাড় থেকে যে সুন্দর ভিউ পাওয়া যায়, সত্যি অসাধারণ সেই সমস্ত ভিউ। আমাদের ট্যুরের মূল উদ্দেশ্য ছিল সাজেক ভ্যালিতে যাওয়া। তবে আপনারা যারা আসবেন আপনারা অবশ্যই সাজেক ভ্যালির পাশাপাশি খাগড়াছড়িতে ঘোরার জন্য পর্যাপ্ত টাইম হাতে নিয়ে আসবেন। কারণ খাগড়াছড়ি জেলাটাও ঘোরার মতো অনেক জায়গা রয়েছে এবং সেগুলো অনেক সুন্দর। আমরা যে চাঁদের গাড়িতে করে সাজেক ভ্যালিতে গিয়েছিলাম সেটার সাথে এই ট্যুরটা আমাদের ইনক্লুডেড। এরপরেও কিন্তু আমরা যাব আলুটিলা গুহাতে। চাঁদের গাড়ি থেকেই নামার পরে দেখতে পেলাম এখানে বেশ কিছু বাইক দাঁড়িয়ে রয়েছে। তারা এখানে বাইকে করে নিচে নামিয়ে দেয় একদম পাহাড়ের নিচে সিঁড়ির আগ পর্যন্ত। সম্ভবত 50 টাকা করে নেয়, আমার এক্স্যাক্টলি মনে নেই, আমি ভুলে গিয়েছি। তো আমাদের মধ্যে বেশ কিছু জন যারা রয়েছে তারা হেঁটে হেঁটে আমরা নেমেছি, আর অল্প কিছু মানুষ তারা বাইকের মাধ্যমে নেমেছে। এই রাস্তাটি যেখানে শেষ হয়েছে সেখান থেকে শুরু হয়েছে ঝর্ণার কাছে যাওয়ার সিঁড়ি। আর এই সিঁড়ি সর্বমোট 235টি। এখানে নামার সময় তো তেমন একটা কষ্ট ফিল হয় না, তবে যখন উঠছিলাম আমরা তখন এক একজনের অবস্থা নাজেহাল হয়ে যাচ্ছিল। কারণ এটা যথেষ্টই কষ্টসাধ্য, সারাদিন নানান জায়গায় ঘোরাফেরা করার পর আবার এই এতগুলো সিঁড়ি আর এত উঁচু নিচু পাহাড় হেঁটে হেঁটে পাড়ি দেওয়া।
কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমাদের এবার ফেরার পালা। ফিরতে গিয়ে আমাদের একই ছোট অবস্থা যা তা হয়ে গিয়েছিল। আমরা কোনোভাবে শুধুমাত্র সিঁড়ির ধাপগুলো পার হয়ে এসেই উপরে উঠে আমরা ডাব খেয়েছিলাম, যা আমাদেরকে একটু হলো এনার্জি বুস্ট আপ করেছে।